তুমি যদি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে থাকো তাহলে তুমি ইনস্টাগ্রাম, ফেসবুক বা প্রফেশনাল মেকআপ আর্টিস্টদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করতে দেখতে পাবে। সেরকমভাবে আমিও ফার্স্ট টাইম এই রিকোডের ব্যাপারে জানতে পারি। রিকোড হচ্ছে একটা প্রফেশনাল মেকআপ ব্র্যান্ড, সেখান থেকে আমি এটার খোঁজ পাই। তো আমি বেশ কিছু প্রোডাক্ট অর্ডার করেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। একটা অর্ডার করেছি ম্যাটিফাইং স্প্রে, আর এছাড়া পিএসির ব্যাপারে তো আর নতুন করে কিছু বলার নেই, প্রচুর ভালো একটা ব্র্যান্ড। আমি একটা ছোট্ট মিনি ট্রান্সলুশন পাউডার, আর এই ফিক্সারটা তো আমি এর আগে বহুবার ইউজ করেছি, এটা আমার 4th টাইম পারচেস, খুবই ভালো। এছাড়াও রিকোডের দুটো নতুন প্রোডাক্ট, একটা হচ্ছে এই ওয়াটার লাইট ক্রিমটা, যেটা ফার্স্ট টাইম ইউজ করছি, এটা অয়েলি স্কিনের জন্য। আর এইটা হচ্ছে একটা সেটিংস পাউডার, এটাও ম্যাটিফাইং সেটিংস পাউডার। প্রত্যেকটার প্রাইস দেখো আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। এটাও আমি নিউ ইউজ করবো, শুধু এর পাফটা মিসিং, এটাই আমার একটু খারাপ লাগছিলো। দ্যাটস ইট ফর টুডে, বাই।